হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি একটা নেচার ড্রয়িং এঁকে দেখাবো। এখানে দুটো পর্বত আছে এবং কিছু গাছ আছে, অর্কেরিয়া গাছ আছে আর দুটো নৌকা আছে। সন্ধে হয়ে আসার সময় যেমন দেখায় ঠিক সেই সিনারিটা আমি এঁকে দেখাচ্ছি। নেচার ড্রয়িংয়ের অনেক ভিডিও আমি করেছি, সেগুলো কালারও আছে। যাদের যাদের ভালো লাগবে চ্যানেলে গিয়ে সেগুলো দেখো বন্ধুরা। আর আঁকাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করো বন্ধুরা, যাতে সবার আগে আপডেটটা পেয়ে যাও।